আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিসপ্লের কানেক্টর সঠিকভাবে চেঞ্জ করা যায়। ডিসপ্লে কানেক্টর চেঞ্জ করার সময় আমাদের যে বিষয়গুলো মাথায় রাখা দরকার তা হলো হটগানের তাপমাত্রা আমাদের 200 থেকে 300-র মাঝামাঝি রাখতে হবে, যাতে আমাদের বোর্ডগুলা অতিরিক্ত হিটের কারণে নষ্ট না হয়। এবং আমরা বোর্ডের পিছন দিয়ে যদি হিট দিই তাহলে আমাদের দেখতে হবে যে কোনো কম্পোনেন্ট আছে কি না। যদি কম্পোনেন্ট থাকে তাহলে আমাদের হিটসিং পেপার দিয়ে ওই কম্পোনেন্টগুলোকে দেখে আমরা সঠিকভাবে কাজ করব। যদি আমরা সঠিকভাবে কাজটা করতে পারি তাহলে আমাদের সাকসেস আসবে। বর্তমান স্যামসাং ব্র্যান্ডের সকল বোর্ডগুলা যেমন A10, A20 এবং A30 যে বোর্ডগুলো হয় স্যামসাং ব্র্যান্ডের নিউ ফোনগুলোতে, ওই বোর্ডগুলা অনেক পাতলা থাকে এবং অনেক ছোট হয়। পাতলা থাকার কারণে ওই বোর্ডগুলা অতিরিক্ত তাপমাত্রা সহ্য না করার কারণে আমাদের সেটগুলো ড্যামেজ হয়। তাই আমরা হটগানের তাপমাত্রা বিষয়গুলো মাথায় রাখা দরকার। হটগানের তাপমাত্রা রাখতে হবে 300-র মাঝামাঝি, 200 থেকে 300-র মাঝামাঝি। প্রথমে আমাদের আমরা হালকা পরিমাণ পেস্ট দেব। অল্প পরিমাণে পেস্ট দেব। তারপর আমাদের বোটের নিচ দিক থেকে হালকা হালকা হিট দেব এবং কি কানেক্টরটি বসাবো। এবং হিটের তাপমাত্রা সঠিকভাবে রাখবো এবং হাতের ভারসাম্য আমাদের সঠিকভাবে রাখতে হবে যাতে কানেক্টরটি মাঝামাঝি বসে।